হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। দেখো আজকে লাঞ্চ থালাটা তৈরি করে নিয়ে আসলাম রান্নাঘর থেকে। আজকে আর আমি রান্না করলাম না সেরকম কিছু, সবে আসলাম কাজ থেকে। তো দেখো, কাল রাত্রে বানিয়েছিলাম ঘুগনি, যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর রুটিটা আমি এখনই বানিয়েছি, গরম গরম রুটি, সাথে আছে টক দই আর আছে সাবুদানার পায়েস। ঠিক আছে, তো আমার আজকে লাঞ্চ থালিটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে অবশ্যই বলবে কিন্তু। থ্যাংক ইউ।